হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজ তৈরি করে দেখাবো পাউরুটি দিয়ে ভীষণই মজাদার একটা নাস্তার রেসিপি। সকাল কিংবা বিকেলের নাস্তায় ঝটপট এই রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি 2 পিস পাউরুটি নিয়েছি। এখন নিয়েছি টমেটো সস। এখন এই টমেটো সস পাউরুটিতে ভালোভাবে লাগিয়ে নেব। এটা একটু ভালোভাবে সব সাইডে লাগিয়ে নিতে হবে। এক পিস পাউরুটিতে সস লাগিয়ে নিয়েছি। এখন এটা একটু এক সাইডে সরিয়ে রাখছি। বাকি যে পিসটা আছে এটাতেও আমি একইভাবে সসটা লাগিয়ে নিচ্ছি। এখন এই পাউরুটির উপর দিয়ে দিচ্ছি আগে থেকে ছোট করে কেটে রাখা পেঁয়াজ আর টমেটো। পেঁয়াজ আর টমেটোটা সব সাইডে সমানভাবে দিয়ে দিচ্ছি। এটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে দিয়ে নিতে পারেন। এখন এখানে উপর থেকে অল্প করে একটু অরিগানো ছড়িয়ে দিচ্ছি। এটা দেওয়ার ফলে এর ভেতর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর এটা খেতেও অনেক ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা মোজারেলা চিজ। আমি এখানে চিজের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে দিয়ে নিতে পারেন। সব সাইডে ভালোভাবে দিয়ে নিচ্ছি। এখন বাকি যে পাউরুটির পিসটা আছে এটা এর উপর ভালোভাবে বসিয়ে দিচ্ছি। এটা একটু চেপে সেট করে দিচ্ছি। এদিকে চুলা একটা ফ্রাই প্যানের ভেতর নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ তেল। এখন এটার ভেতর দিয়ে দিচ্ছি। এখন এটা লো আছে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখছি। এর এক একটা পাশ আমি 3 মিনিট করে ভেজে নেব। 3 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এখন এটা উল্টিয়ে দিচ্ছি। এর অপর পাশটাও আমি 3 মিনিট ভেজে নিচ্ছি। নাস্তাটা একদমই তৈরি হয়ে গিয়েছে। খুব সুন্দর একটা কালার এসেছে। এখন এটা অন্য একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এটা আমি একটু আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কেমন হয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এটা কেটে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। ভীষণই মজাদার এই রেসিপিটি একবার তৈরি করে দেখতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে।